গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন গো? আশা করছি তোমরা সবাই ভালো আছেন। আজকে আমি একটা দারুণ একদম অয়েল ফ্রি চিকেন কারি নিয়ে চলে এসেছি। চিকেনটাকে পরিষ্কার করে একদম কচলে কচলে ধুয়ে নিয়েছি ভালোবাসার হাত দিয়ে, আর দিয়ে দিয়েছি দই। 1 কিলো চিকেন আছে কিন্তু দই দিয়েছি পরিমাণ মতন, লবণ দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো একটু বেশি করে ঝাল দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু গরম মশলা দিয়ে এটাকে সুন্দর করে দাবিয়ে দাবিয়ে আর একটু কাঁচা পেঁয়াজ কুচনো দেবো অল্প করে, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার উপর। যে একটা বড় কাঁচা পেঁয়াজ কুচনো এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু বেশিরভাগ না গোলমরিচ দিয়েই হবে। আর দেখো কি সুন্দর করে দাবিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। একটু তেল দেইনি। যারা তেল মশলা বেশি পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা আজকের একদম পারফেক্ট। যেহেতু আলু খাবে না আমার বড়মশাই আর বাচ্চারা, তো একটা পেঁপে দিলাম বড়মশাইয়ের জন্য। এই যে 1 ঘন্টা পরে ফিরে এসেছি, কড়াই দেখেছো একদম খালি, কিচ্ছু নেই। এই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যেই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাবছো যে উপর থেকে আমি তেল দেব? একদম তেল দেব না। কারণ হচ্ছে দেখো, চিকেন থেকে কষালে চিকেন থেকেও তেল বেরোবে এবং দই থেকেও তেল বেরোবে। ওটা থেকেই দেখবে চিকেন একদম রক্তের মতন লাল হয়ে যাবে। কারণ লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি, তোমরা এখানে কাঁচা লঙ্কা দিতে পারো। আর এই তরকারিটা কিন্তু অয়েল ফ্রি যে চিকেন কারি না, এটা বেশিরভাগ কিন্তু গরম গোলমরিচ দিয়েই হয়। আমি উপরেও গোলমরিচ দিয়েছি এবং রান্নার সময়ও একটু গোলমরিচ দেবো। এটা ঝাল ঝাল হলে না গরম ভাত দিয়ে জমে যাবে। আর এবার দেখো একটু না রসুনের গোটা গোটা দিয়ে দিচ্ছি। আমার মেয়েটা রসুনেরটা খেতে খুব ভালোবাসে, বড়টা, ছোটটা একদম পছন্দ করে না। দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো কালার দেখেছো? ভেবেছো তেল দিয়েছি? না গো, আমি 1 ফোঁটা তেল দেইনি। শরীরের যত্নর জন্য, যারা ডায়েট করছো, যারা একটু তেল মশলা কম খায় শরীরের জন্য, তারা কিন্তু এই পারফেক্ট রেসিপিটা একবার ট্রাই করতে পারো। সবকিছু মাখিয়ে রেখে দিয়েই রান্না করে দেখবে, তো তারপরে আমায় কমেন্ট করে বলবে যে হ্যাঁ আমি তেল দিয়েছি কিনা। চিকেনটা একদম পারফেক্ট, লবণ ফবন সব ঠিক আছে। এবারে উপর থেকে আরো একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। আর কালারটা দেখেছো? চিকেনও সুন্দর হয়ে গেছে। আর ফ্রেশ ধনে পাতা ছিল, সেইটা কুচিয়ে দিয়ে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরাও বানিয়ে খাবে। তাহলে আজকের মতন বিদায় নিলাম। অয়েল ফ্রি চিকেন কারির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। কমেন্টের অপেক্ষায় থাকলাম বন্ধুরা। আর তোমরা শরীরের যত্নের জন্য অবশ্যই বানাবে। আমরা তো গরম ভাত দিয়ে এটা আনন্দ উপভোগ করি। ততক্ষণ বিদায় নিলাম, তোমরা দেখতে থাকো।